হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার মেয়ের দেখো এই যে একটা খেলনা কিনে আনলাম। এটা হচ্ছে বেবি টয়স। তো এটা হচ্ছে দোলনার মতো, মানে দোলনার মতো দোল খাওয়া যায় এর উপর বসে। তো আর কি এটা বেশ ভালো একটা জিনিস। এর আগে একটা কিনছিলাম, যেটা ওয়াকার কিনছিলাম, মানে যেটা দিয়ে বাচ্চারা হাঁটে। তবে ওটা একদমই ভালো লাগতেছিল না, আর ওটাই আমার মেয়ে একদমই হাঁটতেছিল না, এই জন্য ওটা চেঞ্জ করে আরও টাকা দিয়ে এটা আনলাম। তো এটা কিন্তু দারুণ। বিভিন্ন শিশু পার্কে কিন্তু এগুলো দেখা যায়। তো আমার কাছে বেশ দারুণ লাগলো, আর এটা আরএফএলের যার কারণে এটা অনেক টেকসই ছিল, এই জন্য এটা কিনলাম। আর এই দেখো, এটা কিন্তু কালারটাও কিন্তু বেশ দারুণ। আর এখন দেখো আমার বাচ্চা খুব খুশি এটা পেয়ে, দেখো কি করে। এ মোটরসাইকেল চালাই গেলে আর এই যে একটা র্যাকেট কিনলাম, মশা মারা র্যাকেট। এটা খুবই দরকার, একটা বাচ্চা যে ঘরে থাকে সে ঘরে কিন্তু গোলপ, তারপরে গুড নাইট, এগুলো কিন্তু সহজে জ্বালানো যায় না, এর জন্য এটা কেনা হয়েছে। এটা বেশ উপকারী একটা জিনিস। তো এটা আমার কাছে বেশ দারুণ লাগছে, কারণ এটা একটু ভালো মানের ছিল। আর এটাতে কিন্তু ব্যাটারি কিন্তু নিজেরাই চেঞ্জ করা যায়। কয়েকটা আছে যেগুলো ব্যাটারি নিজেরা চেঞ্জ করা যায় না, মিস্ত্রির কাছে নিতে হয়। আর এটা নিজেরাই চেঞ্জ করা যায়। এটা একটা লাইট আছে, এবং ব্যাটারি ব্যাকআপটাও শুনেছি অনেক ভালো দেয়। এই দেখো ব্যাটারি, তো বেশ দারুণ একটা জিনিস। তো এটার দাম নিয়েছে 550 টাকা। আর ওই যে বেবি যে খেলনাটা, ওটার দাম নিয়েছে হচ্ছে 1400 টাকা। তো বেশ দারুণ একটা প্রোডাক্ট। তো দেখো এই যে বাটনটা, এটা উপর দিক দিয়ে তারপর এটা চেপে ধরলে কিন্তু এভাবে মশা কিন্তু পটপট করে মরে। আর বন্ধুরা, এখন তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে টমেটো মাখা। বর্তমান টমেটোর দাম কিন্তু অনেক কম। তো তোমরা কিন্তু বাসায় বসে কিন্তু এভাবে লোভনীয় টমেটোর মাখা কিন্তু বানিয়ে ফেলতে পারো। আমি মূলত টমেটো মাখা কখনো এভাবে খাইনি, তো আজকে খেয়ে দেখলাম বেশ দারুণ লাগলো। টমেটো মাখা, সাথে তেঁতুল, আর সাথে হচ্ছে শুকনো লঙ্কা, আর হচ্ছে ধনিয়া পাতা, এগুলো দিয়ে টমেটো এভাবে মাখালে, হ্যাঁ, যে খায় না সেও চেটে পুটে খাবে। তো আসলে দেখো, যখনই আমি জানি যে আমার অডিয়েন্স যারা এই মাখাটা দেখতেছে তাদের কিন্তু অলরেডি কিন্তু জিভে জল এসে গেছে। তো এই মাখাগুলো কিন্তু অনেক ভালো ভালো জায়গায় পাওয়া যায়, তবে সেখানের স্বাদ আর বাড়ির স্বাদ কিন্তু অনেক আলাদা। তো এই দেখো টমেটো মাখা এখন দিচ্ছে, মানে তৈরি হচ্ছে। আর এখানে কিন্তু লাগবে খাঁটি সরিষার তেল। এই দেখো সবকটা উপকরণ দেয়া হয়ে গেল। আর এখন এই ঝাল মানে লঙ্কাটা দিল। আর এখন দেবে হচ্ছে খাঁটি সরিষার তেল। আর খাঁটি সরিষার তেল দিয়ে এটা যখন মাখাবেন, তখন দেখবেন যে এর একটা ঝাঁজ, অন্যরকম একটা ঝাঁজ থাকবে। আর এই ঝাঁজটাই কিন্তু অনেক মজা। ঠিক আছে, এটা শুধু খেতে মজা, এটা কোনো কিছুর সাথে খেতে ভালো লাগবে না। আর বন্ধুরা, একটু ব্যস্ততার কারণে আজ অনেক দিন পর ভিডিও দিলাম। তো তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করো। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সবাই ভালো থাকো, বাই বাই, টাটা।